আজকে আমি বড়শি দিয়ে কতগুলো মাছ ধরলাম, এমনকি কী কী মাছ পেলাম, তো চলো তোমাদেরকে শুরুটা থেকে বলছি। তো প্রথমেই টোপটা গেঁথে বড়শিটা ফেলতেই কিন্তু ভালোভাবে একটি মাছ ধরতে পারলাম না। তো যাই হোক, দ্বিতীয়বারের মতো ফেলতেই কিন্তু একটা মাছ বড়শিটা টেনে নিয়ে যাচ্ছিল। ভালোভাবে টান দিতেই কিন্তু একটা মাছ উঠে আসে। দেখো, মাছটা কিন্তু পুঁটি মাছ। তো যাই হোক, একে একে কিন্তু অনেকগুলোই মাছ ধরেছিলাম। তো এর কিছুক্ষণ পরে কিন্তু আমি একটা জিয়াল মাছ ধরেছিলাম। দেখো, তোমরা তো আমার ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, প্লিজ আজ একটা সাবস্ক্রাইব করে দাও। তো যাই হোক, এর কিছুক্ষণ পর কিন্তু আমার মামাতো ভাই একটি বড়শিতে দুইটি মাছ ধরেছিল, মানে একটি সুতাতে দুইটি বড়শি থাকার কারণে পুরো দুইটি মাছ ধরেছিল। তো একে একে কিন্তু অনেকগুলোই মাছ ধরেছিলাম। তো এর কিছুক্ষণ পরে একটি বড়শিতে একটা পুঁটি মাছ গেঁথে রাখার কারণে একটা টাকি মাছ ধরেছিলাম। তো আমরা কিন্তু অনেকগুলো ছোট মাছ, এমনকি একটা জিয়াল মাছ আর একটা টাকি মাছ ধরার পরে কিন্তু বাড়িতে চলে গেলাম।